Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Welcome back to Khaleda USA channel. Good morning, friends. গতকাল ফ্রাইডে থেকে স্নো শুরু হয়েছে। অবশ্য নিউজ অ্যালার্টে বলা হয়েছে স্নো স্টর্ম হবে এবং বেশ অনেকটাই স্নোয়িং হবে। তার প্রিপারেশন তো চলছেই। সকালে যখন কাজে গেছি তখন দেখেছি স্নো অল্প অল্প করে পড়ছে। অবশ্য সারাটা দিনই কখনো স্নো হয়েছে, কখনো থেমে গেছে, কিন্তু ইভিনিং থেকে আস্তে আস্তে স্নো বাড়তেই ছিল। অবশ্য সকালে যেভাবে পড়ছিল, আমি যখন ফিরি রাত্র 9:30 10টার দিকে আর কি, তখনও সেই তালেই স্নো চলছিল। তবে জানি যে অনেক স্নো হবে আর মাঝরাত্রে হয়তো বাড়বেও স্নো। তারপরও পথে কিন্তু বেশ ঠান্ডা ছিল। মনের ভুলে হেভি জ্যাকেট তো নিয়ে গেছি, কিন্তু গ্লাভসটাই ভুলে রেখে গেছি। অবশ্য জ্যাকেটের পকেটে সবসময় গ্লাভস থাকে, তো জানি না কেন জানি হঠাৎ করে খুব রাশের মধ্যে ছিলাম, গ্লাভস রেখে চলে গেছি। যার জন্য যখন বাসের জন্য ওয়েট করছিলাম খুবই ঠান্ডা লাগছিল। মাঝে মাঝে বাসের জন্য 5-10 মিনিটস ওয়েট করার পরে আমি হাঁটা দিই, 5-6 ব্লক হেঁটে তারপরে স্টপেজের কাছে এসে দাঁড়াই। সেখানে বিভিন্ন বাস আসে। মূলত আমি যেখানে কাজ করি সেখানে শুধু একটা বাসই যায়, আর সেই বাসগুলো রাত 10টার পরে একটু স্লো হয়ে যায় আর কি। কিন্তু গতকালকে এত ঠান্ডা ছিল যে হাঁটার সাহসই করতে পারিনি। আর লাকিলি 3-4 মিনিট ওয়েট করার পরেই বাস চলে এসেছে এবং যখন বাস ধরে নামি তখন বেশ জোরে সোরে স্নো হচ্ছিল। আসলে না, স্নোর কোনো ঠিক নেই। এই দেখা যায় আস্তে আস্তে পড়ে, আবার দেখা যায় যে হঠাৎ করে স্নোয়িংটা খুব বেশি বেড়ে যায়। তো বাস থেকে নামার পরেও কিন্তু আমি লাইটের আলোতে কিছুটা ভিডিও করেছিলাম স্নোয়ের। আবার সেটা গতকালকে রাত্রেবেলায় কাজ থেকে আসার পরে আপলোড দিয়েছি। যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তারা হয়তো দেখে থাকবেনও। তো যাই হোক, আস্তে আস্তে চিন্তা হচ্ছিল যে আগামীকালকে কেমন হতে পারে। আসলে এখানকার ওয়েদার না নির্দিষ্ট করে বলা যায় না অনেক সময়, কারণ ফ্রাইডেতে কথা ছিল যে কন্টিনিউ স্নোয়িং হতেই থাকবে, কিন্তু সারাদিন দেখলাম যে কখনো স্নো হচ্ছে, কখনো থেমে যাচ্ছে। তাই ভেবেছিলাম হয়তো ফরকাস্ট কারেক্ট নাও হতে পারে। তো আজ সকালে স্যাটারডেতে আর কি, মর্নিংয়ে ঘুম থেকে ওঠার পরে দেখলাম বেশ জোরে সোরে স্নো হচ্ছে। আসলে আজ কাজ ছিল আর কি আমার ম্যানহাটনে। তো ভাবলাম যে দেখি ওয়েদারটা কী। কাল আসার সময় দেখলাম এত ঠান্ডা, স্নো হচ্ছে, আজ যাওয়া যাবে কি না। তো ঘুম থেকে ওঠার পরেই দেখলাম বেশ স্নো হয়েছে এবং বেশ বাতাসও হচ্ছে। স্নো স্টর্ম তো হওয়ার কথাই। আর আমার বাসাটা যেহেতু 6 ফ্লোর এবং পাশেই বেশ বড় একটা স্ট্রিট, এখান থেকে কিছু বাস আছে, চলাফেরা করার সময় দেখা যায়। তো কিছুক্ষণ ওয়েট করার পরেও কোনো বাসই যেতে দেখলাম না। আর বাসার সামনে যে পার্ক করা গাড়িগুলো, সেগুলো স্নোতে ঢেকে আছে। আর আমার কিচেনের পাশে যে উইন্ডোটা,
এখান দিয়েও দেখা যাচ্ছিল প্রচণ্ড বাতাস এবং স্নো জমে আছে। প্রথম দিকে তো আমি উইন্ডো খুলতেই পারিনি, উইন্ডো স্নোতে আটকে গেছিলো, এসির উপরে বেশ জমা হয়ে পড়েছে। আর মেনটেন্যান্সের ওরা অবশ্য রাস্তা ক্লিন করার চেষ্টা করছে। আর যেহেতু আজকে স্যাটারডে, কারো কারো ছুটি থাকে, আর যেহেতু এত স্নো হচ্ছে সেজন্য অনেকেই কল আউট করেছেন, বা কিছু কিছু জব আছে তারাই হয়তো নিজে থেকে ক্লোজ করে রেখেছে, যার জন্য বেশিরভাগ লোকজনই বাসায় ছিল। রাস্তার দুপাশে প্রচুর প্রাইভেট কারগুলো থাকা সত্ত্বেও তারা ক্লিন করতে যায়নি, কারণ যখন স্নো পড়ে তখন ক্লিন করে কোনো লাভও হয় না। তাই সবাই ওয়েট করছে যে কখন স্নোটা স্টপ হবে। আর ওই যে বললাম যে স্যাটারডে ছুটির দিন, কাজও বন্ধ বা বাইরে যাওয়ার কোনো একটা প্রয়োজন নেই। আর যেহেতু শীতপ্রধান কান্ট্রি, ওয়েদার অনুযায়ী বেশিরভাগ লোকজন চলাফেরা করে। ওয়েদার খারাপ হলে আগে থেকে তারা বাইরে থেকে গ্রোসারি বা খাবার কেনা এটা সেরে রাখে। তাই কোনো গাড়ি ক্লিন করা হয়নি। ইভেন আমরা যে ব্যাকডোর দিয়ে বের হই ওদিকেও ক্লিন করা হয়েছে, তারপরে কিন্তু স্নো যেহেতু হচ্ছে আবারও স্নো জমে যাচ্ছে। আর কাছাকাছি যে গাছগুলো সেগুলো স্নোতে ঢেকে আছে, আর দূরের গাছগুলো এত স্নো হচ্ছে যে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, ঝাপসা দেখা যাচ্ছে। যেহেতু আমার আজ কাজ ছিল তাই নিচে নেমে দেখার চেষ্টা করলাম যে যাওয়া যাবে কি না। অবশ্য ওয়েদার দেখে আমি আমার বসকে টেক্সট করেছি যে কুইন্সের অবস্থা খুবই খারাপ, আমার পক্ষে সম্ভব হবে না আজকে কাজে যাওয়া। তারপরে মনে হলো যে একটু নিচে নেমে দেখি কোনোভাবে যাওয়া যাবে কি না। যেহেতু ম্যানহাটন এর লোকজন তারা একটু ক্লিনটা করে রাখে আর কি। তো আমার বসও আমাকে কল করেছিলেন, উনি বলেছিলেন উবারে করে চলে আসো, আমরা পে করে দিব। কিন্তু আমি নিচে নেমে যখন এই অবস্থাটা দেখলাম আমার আর সাহসে কুলালো না। মনে হলো যে হ্যাঁ, এখন হয়তো আমি উবারে করে যাব, কিন্তু যখন আমি ফিরবো তখন দেখা যাবে যে সাবওয়ে দিয়ে উপরে উঠে আসার পরে আবার ক্যাব পাবো কি না, একটা অনিশ্চিত অবস্থা। কারণ এই ধরনের সিচুয়েশনের এক্সপিরিয়েন্স আমার আছে অলরেডি। তাই বসের রিকোয়েস্টও আমি রাজি হইনি। আমি শুধু বলেছি যে আমার এলাকা দিয়ে কোনো গাড়ি চলছে না, আর সরি আমি যেতে পারবো না। কারণ যেহেতু কাজ শেষ হবে হয়তো রাত 9টায়, বাসায় ফিরতে ফিরতে আমার রাত 12টা 1টাও বেজে যেতে পারে। ট্রেন কোনো প্রবলেম নাই, সাবওয়ে যেহেতু স্নো, তারপরে যেহেতু নিচ দিয়ে ট্রেন চলে, সাবওয়েতে কোনো প্রবলেম হবে না। কিন্তু সাবওয়ে থেকে উঠে আসার পরে বাস পাওয়াটাই কষ্টকর। তাই আমি কখনো কল আউট করি না, এটা আমার বসরা জানেন, কিন্তু আজ বাধ্য হয়ে ওয়েদারের জন্য আমাকে কল আউট করতে হয়েছে এবং সরিও বলতে হয়েছে। অবশ্য এখনও স্নো চলছে, আমি মেন রোড পর্যন্ত গিয়ে দেখিনি যে এখন গাড়ি চলছে কি না। আর এই স্নোটা কেউ কেউ বলছে সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে, কেউ বলছে 7টা পর্যন্ত চলবে। জানি না শেষ পর্যন্ত কি হবে বা কতক্ষণ হবে, যদিও আমরা জানি যে আজ প্রচুর স্নো হবে। তো ইচ্ছা আছে অবশ্য যে একটু পরে খাওয়া দাওয়ার পরে আর কি দুপুরের দিকে মেন রোডে গিয়ে দেখবো গাড়ি চলে কি না বা কী অবস্থা। এখন তো প্রচুর স্নো হচ্ছে, সাথে বাতাস ঘুরে ঘুরে স্নো হচ্ছে যেহেতু স্নো স্টর্ম, আর একই গতিতে পড়ছে। এখন যে কমে এসেছে তা কিন্তু না, সেই
গত রাত থেকে আস্তে আস্তে বাড়তেই আছে, এখনও বেড়েই যাচ্ছে। কেউ ক্লিনিং করার কোনো সাহস পাচ্ছে না। জানি না রাস্তাঘাটে বাস চলছে কি না, তবে ইচ্ছে আছে বের হয়ে বাইরেটা একটু দেখব এবং সাহস করে ভিডিও করে সবার সাথে একটু শেয়ার করব। জানি অবশ্য অনেক ইউটিউবারই যারা ইউএসএতে আছেন তারা হয়তো ভিডিও করেছেন এবং আপলোড দিয়েছেন। তারপরেও আমি বের হব আর একটু পর, বের হয়ে ভিডিও করব এবং আপনাদের সাথে শেয়ার করব। জানি না কেমন লাগলো, এটা আমার বাসার নিচেই, বাইরে বের হওয়ার এখনও সাহস পাইনি। প্রচণ্ড ঠান্ডা, হাত ঠান্ডা হয়ে আসছে আমি যখন ভিডিও করছিলাম। তো যাই হোক, কেমন লাগলো আশা করছি লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন আপনাদের মূল্যবান মতামত দিয়ে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। এখনকার মতো আল্লাহ হাফেজ। অবশ্যই আমাদের সবার জন্য দোয়া করবেন যেন আমরা সবাই সহি সালামতে নিরাপদে থাকতে পারি, সিচুয়েশনের জন্য ভালো হয়ে আসে। তো ধন্যবাদ আবারও, থ্যাংকস এভরিওয়ান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।